ইয়াসিন ইয়াসিন আসছে সেই টেকনাফ থেকে, সদর টেকনাফ থেকে অনেক কষ্ট করে আসছে। খুবই একজন ট্যালেন্টেড একজন টেকনিশিয়ান। মানে সে অলরেডি ইলেকট্রিক কাজে খুব পারদর্শী, কিন্তু সে বিদেশ যাবে, যাওয়ার আগে চিন্তা করতেছে যে এসির কাজটা শিখে যাবে। তো এই আসছো মনে হয় 7 8 9 দিন হলো না? কেমন কেমন ইমপ্রুভ করলা ভাই? আলহামদুলিল্লাহ স্যার, আমার খুব ভালো লাগছে। আপনাদের থিওরিক্যাল আর প্র্যাকটিক্যাল যেভাবে আমাদের সাইডে ফাটানো কাজ করে আমরা খুব ভালো অর্জন করতে পারতেছি। এখন আমাদের জন্য খুব ভালো একটা স্থান এখানে। আমরা এই কোর্সটা করে আমাদের জীবনটাকে